কিছুক্ষণের জন্য আবার শৈশবে ফিরে গেছিলাম। রাত্রে হঠাৎ ঘুড়ি ওড়াইতে ইচ্ছা হলো, তাই আমরা চলে গেছিলাম ঘুড়ি ওড়াইতে। অনেকক্ষণ চেষ্টা করার পর অবশেষে আমরা সফল। তবে রাত্রে হওয়ার কারণে বেশি দূর ওঠার জন্য আমাদের আসলে দেখতে অসুবিধা হচ্ছিল, আর বাতাসের এত জোর ছিল যার কারণে ঘুড়ি ঠিকভাবে উড়ছিলই না। সাথে অনেক দিন আমাদের ওড়ানোর অভিজ্ঞতা ছিল না, এই জন্য ঘূর্ণিকে নিয়ন্ত্রণ করতে একটু বেগ পেতে হচ্ছিল আমাদের। তবে শেষমেশ আমরা কিছুক্ষণের জন্য হলেও সফল হয়েছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমাকে ফলো দিয়ে রাখুন নতুন ভিডিও পাওয়ার জন্য।